সুনামগঞ্জের হাওড়ে 750 কিলোমিটার ফসল রক্ষা বাঁধের সংস্কার কাজে ধীরগতি। বন্যায় ক্ষতির মুখে পড়ার শঙ্কায় কৃষক, অর্থ সংকটের দোহাই কর্তৃপক্ষের। দফায় দফায় বেড়েছে পোল্ট্রি ফিড ও ওষুধের দাম, বাড়তি খরচে কমেছে উৎপাদনও। লোকসানে ঠাকুরগাঁওয়ে বন্ধ অর্ধশত খামার, বেকার হাজারো শ্রমিক। কক্সবাজারে লবণ চাষে আধুনিকতার ছোঁয়া, জনপ্রিয় হচ্ছে গভীর নলকূপ দিয়ে ভূগর্ভের পানি তুলে চাষের প্রক্রিয়া, কমেছে উৎপাদন খরচ ও সময়। বরগুনায় ভ্যাট আদায়ের নামে অফিসে ডেকে ঘুষ নেয়ার অভিযোগ ব্যবসায়ীদের, না দিলে হয়রানির হুমকিও দেন কর্মকর্তারা। কিছুই জানে না রাজস্ব বিভাগ। এবং এবার অর্থের বিনিময়ে ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের অ্যাকাউন্ট ভেরিফাইডের সুযোগ চালু করল মেটা। প্রোফাইলে থাকবে ব্লু ব্যাজ। দেখছিলেন শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও দেশের বাইরের অর্থ বাণিজ্যের নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময়ের বাণিজ্যে। আপনাদের সঙ্গে আছি আমি তোহা খান তামিম। ধীরগতির কারণে সুনামগঞ্জের হাওড়ে 750 কিলোমিটার ফসল রক্ষা বাঁধের সংস্কার কাজ নির্ধারিত সময়ে শেষ করা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। কৃষকরা বলছেন, আগে কাজ শেষ না হলে এ বছরও বন্যায় ক্ষতির মুখে পড়তে হবে তাদের। তবে নির্দিষ্ট সময়ে কাজ সম্পূর্ণ করার আশা সংশ্লিষ্টদের। হিমাদ্রি শেখর ভদ্রের পাঠানো তথ্য ও এবাদুল হক রুজেলের ছবি নিয়ে রিপোর্ট। ফসল রক্ষা বাঁধ নির্মাণে সুনামগঞ্জের হাওড়ে চলছে মাটি ফেলার কাজ। আগাম বন্যার হাত থেকে রক্ষায় 43টি হাওড়ে প্রায় 750 কিলোমিটার বাঁধ সংস্কার করছে পানি উন্নয়ন বোর্ড। কিন্তু কাজের ধীরগতির কারণে নির্ধারিত সময়ে কাজ শেষ হওয়া নিয়ে সৃষ্টি হয়েছে সংশয়। ফসল রক্ষা বাঁধের 218টি অতি ঝুঁকিপূর্ণ পয়েন্টের মধ্যে মাটির কাজ শেষ হয়েছে 120টিতে, বাকি 98টিতে চলছে এখনও মাটি ফেলার কাজ। জেলার জামালগঞ্জ উপজেলার হালির হাওড়ের বৌলাই নদীর তীরে বাঁধের ঝুঁকিপূর্ণ অংশে এখনও শুরু হয়নি কাজ। কৃষকদের অভিযোগ, প্রকল্প বাস্তবায়ন কমিটির ধীরগতির কারণে কাজে অগ্রগতি হচ্ছে না। যে কোনো মুহূর্তে গুলো আসলে হাওড় তলায় নিব, কোনো কাজ কাম করতেছে না। বাদ না হইলে তো আমরা ক্ষতিগ্রস্ত হইব। পানি ঢুকে গেছে বছর আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। সংশ্লিষ্টরা জানান, অর্থ সংকটে বাঁধ নির্মাণে বিলম্ব হচ্ছে। আমরা বিল যদি না ভাই, আমরাই শ্রমিকরা দিব কিংবা গাড়িটারে কিভাবে দিব, আমরা বহুত তাগিদ খাইতেছি। পিআইসিদেরকে বলি যে আপনারা কাজ দ্রুত শেষ করেন, দ্রুত শেষ। ওনারা একটা কথাই আমাদেরকে বলে যে আমরা এখনো বিল পাই না। এদিকে নির্ধারিত সময়ে কাজ শেষ করতে চেষ্টা চলছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। 28 ফেব্রুয়ারির মধ্যে আমাদের বাঁধের যত রকম কাজ আছে সবগুলোই শেষ হয়ে যাবে, কোনোটাই থাকবে না। আর বাঁধে 58 ভাগ মাটির কাজ শেষ হয়েছে জানিয়ে আগামী মাসে কাজ সম্পূর্ণ করার আশা পানি উন্নয়ন বোর্ডের। কাজগুলো চলছে, বাঁধ মেরামতের কাজগুলোকে, এগুলোকে সর্বোচ্চ গুরুত্ব বিবেচনায় অর্থ চাষ সহ মান নিয়ন্ত্রণ এবং এর অগ্রগতি পরিদর্শন এবং পর্যবেক্ষণ করা হচ্ছে। 2,22,000 হেক্টর জমির ফসল রক্ষার জন্য বাঁধের কাজ শুরু হয় গত বছরের 15ই ডিসেম্বর আর শেষ হওয়ার কথা 28 ফেব্রুয়ারি। প্রকল্পে ব্যয় ধরা হয়েছে 203 কোটি টাকা। সময় সংবাদ, সুনামগঞ্জ। খাদ্য এবং ওষুধ সহ মুরগি লালন পালনে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় ঠাকুরগাঁওয়ে একের পর এক বন্ধ হচ্ছে পোলট্রি খামার। এতে উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি বেকার হয়ে পড়ছেন শ্রমিকরা। সুমন হোসেনের ছবিতে জিয়াউর রহমান বকুলের রিপোর্ট। খাদ্য এবং ওষুধ সহ প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় হোঁচট খেতে শুরু করেছেন ঠাকুরগাঁয়ের পোলট্রি খামারের মালিকরা। ব্রয়লার, লেয়ার, দেশি, পাকিস্তানি, সোনালী সহ নানা জাতের মুরগি লালন পালন করে আসলেও শূন্য হচ্ছে খামার। আর যারা এখনো ধরে রেখেছেন তাদেরও যেন নাভিশ্বাস। সদর ও বালিয়াডাঙ্গি উপজেলার আকচার, রহিমানপুর, গড়িয়া সহ কয়েকটি ইউনিয়ন ঘুরে দেখা গেছে কয়েক মাস আগের চালু থাকা খামারগুলোর মধ্যে অধিকাংশই বন্ধ হয়ে গেছে। এতে বেকার হয়ে পড়েছেন শ্রমিকরা। আবার ক্ষতির মুখে পড়ায় ব্যবসাকে টিকিয়ে রাখতে ধার দেনা করে ঋণের জালে জড়িয়ে পড়ছেন অনেকে। তখন মুরগি ছিল সেই 110 টাকা 20 টাকা পাইকারি, সেই
এখনো 110 টাকা 20 টাকা। মুরগির খামারগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং আমাদের মতো শ্রমিকগুলো বেকার হয়ে পড়তেছে। উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় খামার বন্ধের কথা স্বীকার করে খাদ্যে ভর্তুকি দেওয়া হলে খামারিরা ঘুরে দাঁড়াতে পারবেন বলে মনে করেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। খাদ্যতে ভর্তুকি দেওয়া যায় তাহলে আমাদের খামারিরা একটু এই প্রাণী সম্পদে অবদান রাখতে পারে এবং আমাদের যে দুধ ডিমের যে ডিম এবং মাংসের যে চাহিদা সেটি পূরণ করতে তারা সক্ষম হবে। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে জেলায় পোল্ট্রি খামারের সংখ্যা 332টি, এর মধ্যে ব্রয়লার 174টি, লেয়ার 52টি এবং সোনালী 97টি। আর গেল 6 মাসে বন্ধ হয়ে গেছে অর্ধশত পোল্ট্রি খামার। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও। যুগের সঙ্গে তাল মিলিয়ে কক্সবাজারে লবণ চাষে আধুনিকতার ছোঁয়া লেগেছে। গভীর নলকূপ দিয়ে ভূগর্ভের পানি তুলে লবণ চাষ ক্রমেই জনপ্রিয় হচ্ছে। চাষিরা বলছেন নতুন প্রযুক্তিতে লবণ চাষে সময় ও উৎপাদন খরচ দুটোই কমেছে, বেড়েছে উৎপাদনও। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত সুজাউদ্দিন রুবেলের রিপোর্টে। প্রাচীন কাল থেকে চাষিরা সনাতন পদ্ধতিতে লবণ উৎপাদন করছেন। লবণ উৎপাদনের মূল উৎস লবণাক্ত পানি, যা সাগর বা খাল থেকে লবণাক্ত পানি ঢুকিয়ে মাঠে সংরক্ষণ করা হয়। মাঠ প্রস্তুতির পর 2 থেকে 3 ইঞ্চি লবণাক্ত পানি ঢুকিয়ে তার রোদে শুকিয়ে 6 দিন পর উৎপাদিত হয় লবণ। যুগের সঙ্গে তাল মিলিয়ে এবার কক্সবাজারের দ্বীপ উপজেলা কুতুবদিয়ায় লবণ চাষে আধুনিকতার ছোঁয়া লেগেছে। সাগর বা খাল থেকে নয়, এবার মাঠে বসানো হয়েছে সেচ পাম্প ও নলকূপ, যা থেকে খুব সহজে লবণাক্ত পানি উত্তোলন করছেন চাষিরা। আর কম খরচে অল্প সময়ের মধ্যে ভালো মানের বাড়তি লবণ উৎপাদন হচ্ছে বলে দাবি চাষিদের। সাগর পানি না দিয়ে ডিপে পানি দিয়ে হলা করতেছি, লোক কম লাগছে। এবারে আমরা 7 দিনে লবণ উৎপাদন করতে পারি, আর হালর পানি দিয়ে 6 দিন লাগে, তাহলে আমরা 2 দিনে গিয়ে ফেলি, তাহলে আমরা ডিপের পানি যথেষ্ট পরিমাণে লবণ ফুটাইতে পারি। অনেক সময় খালে পানি শুকিয়ে যায়, এতে বন্ধ হয়ে যায় লবণ উৎপাদন। কিন্তু এখন লবণ মাঠে সেচ পাম্প ও নলকূপ বসিয়ে চাহিদার চেয়েও বেশি লবণ উৎপাদিত হচ্ছে বলে জানালেন স্থানীয় জনপ্রতিনিধি। তবে আধুনিক পদ্ধতিতে লবণ উৎপাদনের জন্য চাষিদের প্রশিক্ষণ দেওয়ার দাবি জানান তিনি। সমস্ত কৃষকরা যদি এই ট্রেনিংয়ের আওতায় চলে আসে তাহলে তারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে পারবে। এখন অনেকটা আধুনিক হয়ে গেছে। আর বেসিক কর্মকর্তা জানালেন আধুনিক পদ্ধতিতে লবণ চাষে উৎপাদন খরচ কমে আসার পাশাপাশি অধিক লবণ উৎপাদন হচ্ছে। আমাদের যেই প্রচলিত পদ্ধতি লবণ চাষের, তার মধ্যেই কিছু সামান্য টেকনিক চেঞ্জ করলে দেখা যাচ্ছে আমরা কমপক্ষে 10% আমাদের উৎপাদন বৃদ্ধি করা সম্ভব, অধিক লবণ একই জমিতে। তো সেই প্রশিক্ষণটা আমরা চাষিদেরকে দিচ্ছি বিভিন্ন জায়গায়। চলতি মৌসুমে কক্সবাজারে 66,000 একর জমি। বাংলাদেশ ইনোভেশন অ্যাওয়ার্ড 2023-এ 4টি ক্যাটাগরিতে পুরস্কার জিতেছে এমএফএস সেবাদানকারী প্রতিষ্ঠান বিকাশ। ডিজিটাল সেভিংস, রেমিটেন্স সেবা ও বিকাশ পেমেন্ট স্পিকারের মতো সৃজনশীল ও উদ্ভাবনী বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারটি জিতেছে প্রতিষ্ঠানটি। রাজধানী একটি হোটেলে তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন বিকাশের চিফ প্রোডাক্ট অ্যান্ড টেকনোলজি অফিসার আজমল হুদা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিকাশ অ্যাপ থেকে 3টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের সেভিংসের মতো উদ্ভাবনী সেবার জন্য বেস্ট প্রসেস ইনোভেশন, ফ্রিল্যান্সারদের জন্য পায়োনিয়ার টু বিকাশ সেবা নিয়ে ফ্রিল্যান্স কমিউনিটিতে এঙ্গেজমেন্টের জন্য বেস্ট ইনোভেশন ইন কমিউনিটি এঙ্গেজমেন্ট, পায়োনিয়ারের মাধ্যমে সার্ভিস রেমিটেন্স এক্সপার্টের জন্য বেস্ট ইনোভেশন ফাইন্যান্স ইনোভেশন ইন আদার ফিনান্সিয়াল ইনস্টিটিউট পুরস্কারটি জিতেছে বিকাশ। ভ্যাট আদায়ের নামে অফিসে ডেকে ঘুষ নেয়ার অভিযোগ উঠেছে বরগুনা জেলা কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অফিসের কর্মকর্তাদের বিরুদ্ধে। বরগুনা শহরের ব্যবসায়ীদের অভিযোগ, ভ্যাট অফিসের কিছু অসাধু কর্মকর্তা ও কর্মচারী তাদের চিঠি দিয়ে ডেকে ভয় দেখাচ্ছেন। চাহিদা মতো ঘুষ না দিলে তাদের নানাভাবে হয়রানির হুমকিও দিচ্ছেন তারা। তবে এসবের কিছুই জানেন না বলে দাবি জেলা রাজস্ব কর্মকর্তার। রুবেল হোসেনের ছবিতে সাইফুল মিরাজের রিপোর্ট।
বরগুনা শহরের বঙ্গবন্ধু সড়কের ব্যবসায়ী বেলাল হোসেনকে ভ্যাট প্রদানের জন্য ৬০,০০০ টাকার একটি রসিদ পাঠায় ভ্যাট অফিস। তার দাবি, ভ্যাট অফিসের কর্মকর্তাদের ৬,০০০ টাকা ঘুষ দিয়ে বিষয়টি রফাদফা করেন তিনি। তার মতো অনেক ব্যবসায়ীকেই ভ্যাট প্রদানের নামে হয়রানির শিকার হতে হচ্ছে। অনেকে ঘুষের বিনিময়ে বিষয়টি সমাধান করলেও ঘুষ না দেয়ায় ভ্যাট অফিসের কর্মকর্তাদের বিরুদ্ধে ভয়ভীতি দেখানোর অভিযোগ ব্যবসায়ীদের। ১,০০০ টাকা দেওয়ার পর বলছে আমার যে আপনার যে বকেয়াটা আছে বকেয়াটা ব্যাংকে জমা দিয়ে আপনি রিসিপ্ট পাঠাই দিয়ে সই করে দেবেন। তারা বলতে আছে যে আগে অফিস খরচ দেন, তারপর হইলো যে আপনি ভ্যাটের ব্যবস্থা করেন। আমি সরকারি খাতে যতই জমা দেন, আমাদের অফিসে একটা নিয়ম আছে, ওই সিস্টেমে আসেন। বলতেছে যদি এটা জানাজানি হয় তাহলে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়ে আসছে আমাদের দোকান সিলকালা করবে। তবে রাজস্ব কর্মকর্তার দাবি, এ বিষয়ে কিছুই জানেন না তিনি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। যদি কোনো ব্যবসায়ী অভিযোগ করে থাকে অবশ্যই আমরা তার বিরুদ্ধে ওই তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেব। বরগুনা শহরে ৬ শতাধিক ব্যবসায়ী আছেন। ব্যবসায়ীরা বলছেন ৫০ লাখ টাকা পর্যন্ত ভ্যাট মুক্ত ঘোষণা করেছে সরকার। সাইফুল মিরাজ, সময় সংবাদ, বরগুনা। বৃহস্পতিবার থেকে রাজধানীতে শুরু হতে যাচ্ছে তথ্য প্রযুক্তি খাতের সর্ববৃহৎ প্রদর্শনী বেসিস সফট এক্সপো। পূর্বাঞ্চলে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে অনুষ্ঠিত হবে ৪ দিনব্যাপী এবারের প্রদর্শনী, যেখানে তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের সক্ষমতা, সম্ভাবনা ও উদ্ভাবনকে বিশ্ববাসীর সামনে তুলে ধরা হবে। প্রদর্শনীতে দেশি বিদেশি ২০৪টি প্রতিষ্ঠানের স্টল ও প্যাভিলিয়ন থাকবে। প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হয়ে রাত 8টা পর্যন্ত উন্মুক্ত থাকবে প্রদর্শনী প্রাঙ্গণ। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে নোয়াখালীর ভাসানচরকে রক্ষায় ১৩ কিলোমিটার এলাকা জুড়ে বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে। সেই সাথে বাঁধটিকে উঁচু করা হয়েছে ভূমি থেকে ১৯ ফুট। প্রাকৃতিক দুর্যোগ থেকে এই বেড়িবাঁধ ভাসানচরকে রক্ষা করবে বলে জানান শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার ও ভাসানচরের প্রকল্প পরিচালক। আশরাফুল আলম মামুনের ক্যামেরায় বিস্তারিত পার্থপ্রতিম বিশ্বাসের রিপোর্টে। চারদিকে সবুজের সমারোহ, পুরো চর ঘিরে গড়ে তোলা হয়েছে উঁচু বাঁধের সুরক্ষা ব্যবস্থা। নোয়াখালীর হাতী উপজেলার ভাসানচরে নির্মাণ করা হয়েছে নান্দনিক সব স্থাপনা। কোন চর ঘিরে নয়নাভিরাম এমন দৃশ্য অনেকটাই কল্পনার বাইরে। মিয়ানমার থেকে বাস্তুচ্যুত 1 লাখ রোহিঙ্গার বসবাসের উপযোগী পরিবেশ গড়ে তোলা হয়েছে এখানেই। ১৩,০০০ একর আয়তনের এই দ্বীপটি সমুদ্রের মধ্যে থাকায় প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে। ৪০ বর্গ কিলোমিটার এলাকা রক্ষায় ১৩ কিলোমিটার এলাকা জুড়ে বাঁধ নির্মাণ করা হয়। চরের চারপাশ ঘিরে প্রথম ধাপে বাঁধটি ছিল ৯ ফুট। পরবর্তীতে ২০২০ সাল থেকে ১৯ ফুট উঁচু করার কাজ শুরু হয়। আধুনিক ড্রেনেজ ব্যবস্থা ও 17টি কালভার থাকায় পানি জমে থাকার নেই কোনো সুযোগ। লেয়ার বাই লেয়ার ওঠানোর পর পরবর্তীতে আপনার ঘাস আমরা লাগাই দিচ্ছি। এখন মোটামুটি পুরো বেড়িবাঁধে দেখতেছেন সব সবুজ। দ্বীপের চারপাশে উপকূলীয় বেষ্টনী গড়ে তোলায় খুশি বসবাসকারী রোহিঙ্গারা। বেড়িবাঁধ যদি না থাকতো আপনার প্রচুর পানি উঠে যেত। আপনার বেড়িবাঁধ ঠিক আছে, মোটামুটি বেড়িবাঁধটা দেওয়ার জন্য মানে আমরা থাকতে পারতেছি। এখানে 4 তলার 120টি সাইক্লোন শেল্টারও নির্মাণ করা হয়েছে। সেই সাথে বেড়িবাঁধ নির্মাণের ফলে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ভাসানচর অক্ষত থাকবে বলে মনে করেন প্রকল্প পরিচালক এবং ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার। 5 বছরের স্ট্যাটিস্টিক্স এবং সাইক্লোন পর্যবেক্ষণ করেছি। এ যাবৎ কোনো সাইক্লোনই এই বাঁধকে অতিক্রম করে পানি ভিতরে আসতে পারেনি। চিত্রাঙ্গের সময় আমি ব্যক্তিগতভাবে আতঙ্কিত ছিলাম, কিন্তু এখানে কিছুই হয়নি। ভাসানচরের আশ্রয়ণ প্রকল্পের প্রথম দফায় ১,৬৪২ জনকে স্থানান্তর করা হয়েছিল। বর্তমানে ৩২,০০০ রোহিঙ্গা ভাসানচরে বসবাস করছে। প্রাকৃতিক দুর্যোগের দেশ বাংলাদেশ, বিভিন্ন সময় ঝড় জলোচ্ছ্বাসে আক্রান্ত হতে হয় আমাদের। নোয়াখালীর ভাসানচরে এই বেড়িবাঁধ নির্মাণের ফলে এখানকার বসবাসরত রোহিঙ্গারা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পাবে বলে মনে করেন প্রকল্প সংশ্লিষ্টরা। নোয়াখালীর ভাসানচর এলাকা থেকে পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ। যান্ত্রিক ত্রুটির কারণে ৪.৫ বছর ধরে বন্ধ পটুয়াখালীর খেপুপাড়া রাডার স্টেশন। জাপানের প্রতিনিধি দল পর্যবেক্ষণ করে ত্রুটি সমাধান করে গেলেও দেখা দিয়েছে নতুন সমস্যা। রেডিয়েশন না হওয়ায় ঘূর্ণিঝড়ের গতিপথ নির্ধারণ ও ঘূর্ণিঝড় সংক্রান্ত বার্তা দেওয়া সম্ভব হচ্ছে না। আগাম সংকেত পাওয়া গেলে দুর্যোগে ক্ষয়ক্ষতির পাশাপাশি কমবে উপকূলের মানুষের প্রাণহানি। তবে স্টেশনটি সচলের জন্য উদ্যোগ নিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিস্তারিত শিকদার জাবির হোসেনের রিপোর্টে, ছবি তুলেছেন তৌকিব মেদা।
পটুয়াখালীর খেপুপাড়া রাডার স্টেশন উপকূলের মানুষকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষায় আবহাওয়ার পূর্বাভাস দিতে রাডার স্টেশনটি নির্মাণ করা হয়, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে স্টেশনের কার্যক্রম বন্ধ আছে 4.5 বছর ধরে। দুর্যোগ থেকে প্রাণহানি কমাতে দ্রুত সময়ের মধ্যে রাডার স্টেশনটি সচল করার দাবি স্থানীয়দের। আমরা জানতেও পারি না আবহাওয়া কোন সময় খারাপ হয়েছে, এই কারণে আমাদের অনেক জেলেদের ট্রলার মার পড়ে এবং অনেক মানুষের প্রাণহানি হয়। অন্যান্য এলাকার আবহাওয়া বার্তার সাথে আমাদের সাথে কোনো মিল হয় না, এই জন্য অনেক সময় ওইদিকে 7 নাম্বার সিগন্যাল থাকলে আমাদের এদিকে পুরো রোদ্র থাকে। 2018 সালের এপ্রিল থেকে স্টেশনটির ফ্রিকোয়েন্সি ইমেজ শাখার ট্রান্সমিশন ও সার্ভে সিস্টেমের যন্ত্রাংশের ত্রুটির কারণে অপারেশনাল কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরে গত বছরের অক্টোবরে জাইকার প্রতিনিধি দল রাডার স্টেশনটির সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করে ত্রুটি সমাধান করেন, কিন্তু এখন দেখা দিয়েছে রেডিয়েশন সমস্যা। রেডিয়েশন না হওয়ায় ঘূর্ণিঝড়ের গতিবেগ, শক্তি, তীব্রতা ও অবস্থান নির্ণয় করা যাচ্ছে না। এটা লংজিটিউডিটি 10 বছরের অধিক হয়ে গেছে। যদি ম্যানুফ্যাকচারার কোম্পানি এটাকে রিকভারি করতে না পারে তাইলে এটা ওরা নতুনভাবে ইনস্টল করার চেষ্টা করবে। স্থানীয় সংসদ সদস্য জানান, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জাইকাকে চিঠি দেওয়ার পর তারা সরজমিনে পরিদর্শন করেছেন। মেরামতের জন্য যেসব সরঞ্জাম দরকার সেগুলোর তালিকা করে নিয়ে গেছে। দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধান হবে। তারা ইতিমধ্যে একটা অ্যাসেসমেন্ট করেছে এবং গত মিটিংয়েই তারা আমার কথা দিয়েছে যত দ্রুত সম্ভব তারা এটাকে পুনরায় চালু করে দেবে। 1969 সালে খেপুপাড়াতে কনভেনশনাল রাডার স্টেশন নির্মাণ করা হয়। এরপর এর প্রযুক্তিগত কার্যকারিতা কমে গেলে 2008 সালে পুরনো অবকাঠামো ভেঙে জাইকার অর্থায়নে জাপান রেডিও কোম্পানি সর্বাধুনিক প্রযুক্তির এ রাডার স্থাপন করে। রাডার স্টেশনটি চালু হলে ঠিক সময়ে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাবে। এতে করে প্রাণ বাঁচবে সাগরে থাকা জেলে সহ উপকূলের লাখ লাখ মানুষের। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী। জিঙ্কের অভাবে দেশের প্রায় 33% শিশু খাটো হচ্ছে। ক্ষুধামন্ধ সহ শারীরিক জটিলতায় ভুগছেন 45% নারী, অথচ তুলনামূলক মোটা হওয়ায় জিঙ্ক সমৃদ্ধ চাল পাতে তোলেন না বেশিরভাগ মানুষ। বিষয়টিকে ভয়াবহ উল্লেখ করে কৃষিমন্ত্রী বলেন, আবাদ বাড়াতে কৃষকদের প্রণোদনা দেয়া হলেও আশানুরূপ ফল মিলছে না। দেশে ক্ষুধা নিয়ে আপাতত কোনো দুশ্চিন্তা না থাকলেও মাথা ব্যথার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে অদৃশ্য ক্ষুধা বা অপুষ্টি, বিশেষ করে জিঙ্ক জনিত ঘাটতি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক 11 থেকে 12 মিলিগ্রাম জিঙ্কের দরকার হলেও বাজারে প্রচলিত চাল থেকে তা পূরণ হচ্ছে না। রোববার রাজধানীর একটি হোটেলে জাতীয় মাইক্রো নিউট্রিয়েন্ট সার্ভের তথ্য তুলে ধরে বলা হয়, 6 মাস থেকে 5 বছর বয়সী 100 জন শিশুর মধ্যে 33 জন জিঙ্কের অভাবে ভুগছে। স্বাভাবিক বিকাশ না ঘটায় খাটো হচ্ছে। এছাড়া 15 থেকে 49 বছর বয়সী 45% নারী জিঙ্কজনিত অপুষ্টিতে ভুগছেন। তাদের গ্রোথ স্টান্টেড, এই যে বিষয়গুলো একদম কিন্তু কর্মশালায় বক্তারা বলেন, ভাতের মাধ্যমে মানবদেহে জিঙ্কের ঘাটতি প্রায় 70% মেটানো সম্ভব। এজন্য 2013 সাল থেকে এ পর্যন্ত 7টি জিঙ্ক সমৃদ্ধ উচ্চ ফলনশীল ধানের জাত উদ্ভাবন করেছে বিজ্ঞানীরা। আমরা বঙ্গবন্ধু ধান আমরা 100 আমরা অবমুক্ত করেছি, সেটি ফলন হলো 7.7 টন। এটা হলো গড় ফলন, এটা প্রায় 9 টন পর্যন্ত ফলন দিতে পারে। তবে উদ্ভাবনের প্রায় 9 বছরে রংপুর, গাইবান্ধা, বরিশাল সহ 7 থেকে 8টি জেলায় চাষ হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ধান। একটা নতুন ফসল, নতুন একটা জাত এরকম 5000 চাষির কাছে যায়, কিন্তু এক্সটেনশনের কর্মসূচিতে দেখা যায় যে 500 মানুষের কাছে যায় না। এই হলো সমস্যা। কৃষকদের উৎসাহিত করতে ধান চাল সংগ্রহ কার্যক্রমে অধিক হারে জিঙ্ক সমৃদ্ধ ধান চাল সংগ্রহের পরিকল্পনার কথা জানান সরকারের নীতি নির্ধারকরা। শুভ খান, সময় সংবাদ, ঢাকা। মৌলভীবাজারের হাকালুকি হাওড় পাড়ের পতিত জমিতে ডাল জাতীয় ফসল ফরাস ও মাসকালাইয়ের ভালো ফলন হয়েছে। প্রতি হেক্টর জমিতে ফরাসের উৎপাদন হয়েছে 3 মেট্রিক টন আর মাসকালাইয়ের হয়েছে প্রতি হেক্টরে 1.3 মেট্রিক টন। এতে চাষিরা লাভবান হচ্ছেন। এ ব্যাপারে কৃষকদের সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা। শাহ ওলিদুর রহমানের পাঠানো তথ্য, মোহাম্মদ ইয়ারুপ আহমেদের ছবিতে রিপোর্ট। ডালজাতীয় ফসল ফরাস ও মাসকলাইয়ের ভালো ফলন হয়েছে মৌলভীবাজারের হাকালুকি হাওড়ে। কৃষকরা পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন।
শুষ্ক মৌসুমে মৌলভীবাজারের হাকালুকি পাড়ের কুলাউড়া, জুড়ি, বড়লেখা ও কমলগঞ্জের পতিত জমিতে কোনো আবাদ হতো না, কিন্তু এবছর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় এসব জমিতে ডাল জাতীয় ফসল, ফরাস ও মাসকলাই চাষ করেছেন কৃষকরা। আর লক্ষ্যমাত্রার চেয়ে অধিক ফলন হয়েছে জমিতে। প্রতি হেক্টর জমিতে ফরাসের উৎপাদন হয়েছে 3 মেট্রিক টন, আর মাসকলাই হয়েছে হেক্টরে 1.3 মেট্রিক টন। এছাড়া বিনামূল্যে সার ও বীজ পেয়ে খুশি হাওরপাড়ের চাষিরা। পানি নামে গেলে এই শহরগুলোতে আমরা মাসকলাই, ফরাস কিছু মানুষে শস্য ক্ষেত করে। ওই বছর কিছু একটু মানে পাইছি, কিছু মেহনত কিছু বেশি লাগে এই বছর। 700 করছি, এটা খুব ভালো, বীজ খাওয়া যায়, বীজ তরকারি খাই। এদিকে ফরাস ও মাসকলাই চাষে কৃষকদের সার্বিক সহায়তা ও পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা। প্রণোদনার মাধ্যমে আমরা মাসকলাইয়ের জন্য বীজ ও সার বিনামূল্যে দিচ্ছি। যেসব এলাকায় অনাবাদি পড়ে থাকতো সেটা আমাদের আওতায় আমরা আনতে পারছি, যাতে কৃষক লাভবান হয়। কৃষি অফিসের দেয়া তথ্য মতে জেলায় ডাল জাতীয় ফসল ফরাস 638 হেক্টর জমিতে উৎপাদন হয়েছে 1914 মেট্রিক টন, আর 149 হেক্টর জমিতে মাসকলাই চাষে ফলন পাওয়া গেছে 207 মেট্রিক টন। সময় সংবাদ, মৌলভীবাজার। মনীষগঞ্জ শহরে পাইকারি হাটে সবজি সরবরাহ বেড়েছে। এরপরও সপ্তাহ ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে 2 টাকা থেকে 15 টাকা পর্যন্ত। তাই তাজা সবজি কিনতে এসে ক্ষোভ ক্রেতাদের। নাসির উদ্দিন উজ্জ্বলের রিপোর্ট, ছবি তুলেছেন আবু সাইদ। সড়কের দুই পাশে সবজির পসরা, লাউ, বাঁধাকপি, সিম, ব্রকলি, টমেটো সহ হরেক রকম তাজা সবজিতে ভরপুর মুন্সিগঞ্জ শহরের জমিদার পাড়া সংলগ্ন প্রধান সড়কের বাজার। আলু উৎপাদনের শীর্ষ জেলাটির বৃহৎ এই হাটের বড় একটি অংশ জুড়েই আলুর বেচাকেনা। অস্থায়ী এই সবজি হাটে রেকর্ড পরিমাণ সরবরাহের পরও বিক্রি হচ্ছে চড়া দামে। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে কেজিতে 15 টাকা পর্যন্ত। অসময়ে সবজির দাম বেড়ে যাওয়ায় কৃষক খুশি হলেও ক্ষুব্ধ ভোক্তারা বলছেন সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে ভিন্ন বক্তব্য হাটের ইজারাদারের। দাম বাইরে যাওয়ানে আমরা কৃষক দুটা পয়সা পাই, এখন আমরা খুশি। তরকারির দাম বাইরে গেছে, সব সকালে তাজা তরকারি পাওয়া যায়, সকালে সকালে আসে দাম সস্তা ভাই, জিনিস ভালো ভাই। সিন্ডিকেট করে ওরা দাম ছাড়ে না, এই জন্য দামটা বেশি। দিন ছিল মালের আমদানি বেশি, এখন জমিতে মাল আস্তে আস্তে কমে গেছে। সামনে খরিফ মৌসুম, যার কারণে ফসলটা একটু কমে যাওয়াতে দামটা একটু বেড়ে গেছে। কৃষি কর্মকর্তা বলছেন বিষমুক্ত সবজির চাষ বেড়েছে, তাই মুন্সিগঞ্জের সুস্বাদু সবজির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য ঠেকানোর পরামর্শ তাদের। কৃষক পর্যায়ে যে মূল্যটা কৃষক পাচ্ছে, কিন্তু পাইকারি বাজারে কিন্তু কৃষক সেই দাম পাচ্ছে না। উৎপাদন এবং খুচরা বিক্রির মধ্যে একটা বড় ধরনের ব্যবধান আমরা লক্ষ্য করছি। এই অস্থায়ী হাটে প্রতিদিন প্রায় 250 দোকান বসে। জেলায় রবি মৌসুমে 4400 হেক্টর জমিতে সবজি আবাদ হয়েছে, আর এই সবজির 15 থেকে 20 মেট্রিক টন প্রতিদিন বিক্রি হয় এই হাটে। মুন্সিগঞ্জের সবজি বাজার থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ। বারিগঞ্জের বরঙ্গাইল হাটে সপ্তাহ ব্যবধানে পেঁয়াজের দর পতনে হতাশ কৃষক। এই মুহূর্তে বরঙ্গাইলে আছেন সহকর্মী মোহাম্মদ ইউসুফ আলী। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে। এই যে পেঁয়াজ রয়েছে মানিকগঞ্জে উৎপাদিত পেঁয়াজের কিন্তু ক্রমাগত আসলে ধস নামছে, ক্রমাগত কিন্তু এর দামটা কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই মুহূর্তে যেটা বেচা কিনা হচ্ছে প্রতি মণ গত সপ্তাহ থেকে কিন্তু এইটা হাটটিতে 200 থেকে 300 টাকা পর্যন্ত প্রতি মণে আসলে এটা লোকসান দিতে হচ্ছে কৃষকদের। মানিকগঞ্জের বরঙ্গাইলটে এই হাটের সপ্তাহ ব্যবধানে বেড়েছে পেঁয়াজের সরবরাহ। এতে প্রতি কেজি পেঁয়াজ গত সপ্তাহের তুলনায় কমেছে 100 টাকা পর্যন্ত দাম। এটা আগের সপ্তাহে বিক্রি হয়েছে 900 থেকে 1050 টাকা পর্যন্ত, আর আজ বিক্রি হচ্ছে এই মুহূর্তে 800 থেকে 900 টাকা প্রতি মণ পেঁয়াজ। এতে কিন্তু কৃষকরা বলছে যে প্রতি মণে পেঁয়াজের যে উৎপাদন খরচ হয়েছে 1200 থেকে 1300 টাকা, সেই তুলনায় কিন্তু তারা আসলে এখন 2 থেকে 300 টাকা
টাকা করে প্রতি মনে তারা লোকসান গুনতে হচ্ছে। উৎপাদন খরচ তোলা তো দূরের কথা, এই অবস্থা যখন সৃষ্টি হচ্ছে তখন কিন্তু উৎপাদন খরচের তুলনায় প্রতি মণ পেঁয়াজের এই লোকসানের জন্য তারা কিন্তু খুব কষ্টে রয়েছে। তারা বলছে যে এই রকম যদি পেঁয়াজের দর থাকে তাহলে তারা কিন্তু সবচাইতে বেশি কৃষকরা দুশ্চিন্ত ভারত থেকে পেঁয়াজ আমদানি করার বিষয়টিকে ভরা মৌসুম এখন চলছে, পর্যাপ্ত পেঁয়াজ রয়েছে বাজারে, তারপরেও যদি ভারত বা পার্শ্ববর্তী দেশ থেকে যদি সরকার এই পেঁয়াজ যদি আমদানি করে তাহলে তার কিছুই থাকে না। আসলে এটাই তারা বলছে, ক্ষোভ প্রকাশ করছে। তারা কিন্তু দীর্ঘ সময় ধরে এইটা হাটে কিন্তু অপেক্ষা করছে পেঁয়াজ বিক্রি করার জন্য। আসলে এই মুহূর্তে কিন্তু যে পেঁয়াজটি এখানে বেচা কিনা হচ্ছে, কিছু পেঁয়াজ কিন্তু 700 টাকা করে আসলে যাচ্ছে। সেই দিকে কিন্তু লক্ষ্য করলে এই যে ঢাকা ইরচা মহাসড়কে এই হাটটিতে কিন্তু ঢাকা ইরচা মহাসড়ক ব্যবহার করা হয়, যার জন্য কিন্তু পুলিশি হয়রানিও রয়েছে বলে এখানে হাট কমিটির যারা তারা কিন্তু বলছে এতে কিন্তু হাটে পেঁয়াজ তুলতেও তাদের কষ্ট হচ্ছে। অন্যদিকে এই যে পেঁয়াজের যে বাজার, এই বাজার যদি ধরে রাখতে হয় তাহলে কিন্তু সরকারকে একটি নির্দিষ্ট মূল্য ধরে রাখতে হবে এবং কি সেই ক্ষেত্রে যদি বলি যে প্রতি মণে পেঁয়াজের বিপরীতে যাতে নির্দিষ্ট পরিমাণটা মূল্য ধরা হয় এবং তা যদি বাজার মনিটরিং করা হয় তাহলে কিন্তু এটা সঠিক সময়ে এটা আসলে কৃষকরা মূল্য পাবে, দেশের যারা ভোক্তা রয়েছে তারাও কিন্তু হবে। এই হাটটিতে কিন্তু আসলে 8 থেকে 9 কোটি পর্যন্ত টাকা এই পেঁয়াজ বেচে কিনা হয়। যদি বলি সেটা মূল হিসাবে কমপক্ষে 8 থেকে 10 হাজার মণ পেঁয়াজ এখানে বেচে কিনা হয় প্রতি সোমবারে। এই ছিল আমার কাছে এইটা বরঙ্গাল হাট থেকে সর্বশেষ তথ্য। সহকর্মী ইউসুফ আলী যুক্ত হয়েছিলেন মানিকগঞ্জ থেকে। কৃষ্ণ সাগরের বন্দরগুলো দিয়ে ইউক্রেনের খাদ্যশস্য রফতানি উল্লেখযোগ্য পরিমাণে কমেছে। খাদ্যপণ্যবাহী জাহাজ নজরদারি জয়েন্ট কোঅর্ডিনেশন সেন্টার জানায়, গত ডিসেম্বরে ইউক্রেনের বন্দরগুলো থেকে 37 লাখ মেট্রিক টন খাদ্যপণ্য রফতানি করা হলেও চলতি বছর জানুয়ারিতে 30 লাখ মেট্রিক টন নেমে এসেছে। এ অবস্থায় রাশিয়া ইউক্রেন খাদ্য চুক্তি নিয়ে আবারও উদ্বেগ তৈরির আশঙ্কা বিশ্লেষকদের। গত বছর রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর ইউক্রেনের বন্দরগুলো দিয়ে শস্য রফতানি বন্ধ হয়ে যায়। জুলাইয়ে তুরস্ক ও জাতিসংঘের প্রচেষ্টায় রাশিয়া ইউক্রেনের মধ্যে বন্দরগুলো দিয়ে শস্য রফতানি চুক্তি সম্পন্ন হয়। তবে কৃষ্ণ সাগরে রাশিয়ার জাহাজে ইউক্রেনের ড্রোন হামলার জেরে খাদ্যশস্য চুক্তি থেকে সরে আসে মস্কো। পরে আবারও নভেম্বরে জাতিসংঘের মধ্যস্থতায় চুক্তিতে ফিরে আসে রাশিয়া। ইস্তাম্বুলে জাতিসংঘ, রাশিয়া, ইউক্রেন ও তুরস্কের প্রতিনিধিরা যৌথভাবে জয়েন্ট কোঅর্ডিনেশন সেন্টারের অধীনে খাদ্যপণ্যবাহী জাহাজে নজরদারি করে থাকে। এই সেন্টারে জাতিসংঘ সহ 3 দেশের পরিদর্শক রয়েছেন। সম্প্রতি কৃষ্ণ সাগরের বন্দরগুলো দিয়ে ইউক্রেনের খাদ্যশস্য রফতানি উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে বলে তাদের পক্ষ থেকে জানানো হয়। বলা হয়, গত ডিসেম্বরে ইউক্রেনের বন্দরগুলো থেকে 37 লাখ মেট্রিক টন খাদ্যপণ্য রফতানি করা হলেও তা চলতি বছর জানুয়ারিতে 30 লাখ টনে নেমে এসেছে। যে পরিমাণ খাদ্যপণ্য রফতানি কমেছে তা কেনিয়া ও সোমালিয়ার মতো দেশের প্রায় 1 মাসের খাদ্য খরচের সমান। আগামী মাসে আবারও এই চুক্তি নতুন করে নবায়ন করতে হবে। এ পরিস্থিতিতে খাদ্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ। খাদ্যপণ্য রফতানি কমে যাওয়ায় ইউক্রেন সরকার রাশিয়াকে দোষারোপ করেছে। তাদের অভিযোগ, রাশিয়ার পরিদর্শকরা ইচ্ছাকৃতভাবে পরিদর্শন বিলম্বিত করে থাকেন। এর মাধ্যমে তারা কৃষ্ণ সাগরের নিজস্ব বন্দর থেকে নিরবচ্ছিন্ন বাণিজ্য সুবিধা ভোগ করছে। তবে এ অভিযোগ অস্বীকার করেছে মস্কো। রাইসা জান্নাত, সময় সংবাদ। অর্থের বিনিময়ে ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের অ্যাকাউন্ট ভেরিফাইডের সুযোগ চালু করতে যাচ্ছে মেটা। কোম্পানির প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ জানান, প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের অর্থের বিনিময়ে প্রোফাইলের নামের পাশে ব্লু ব্যাজ চিহ্ন পাবেন ব্যবহারকারীরা। তবে প্রথম দিকে শুধু অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে এই পরিষেবা চালু করা হবে।
প্রতি মাসে $11 বিনিময়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের ব্লুটিক মিলবে বলে গত মাসে ঘোষণা দিয়েছিল টুইটার কর্তৃপক্ষ। এবার ফেসবুক ও ইনস্টাগ্রামেও একই ধরনের সাবস্ক্রিপশন পরিষেবা চালু করতে যাচ্ছে মেটা। রোববার মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এ বিষয়ে একটি ঘোষণা দেন। তার ঘোষণা অনুযায়ী প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের অর্থের বিনিময়ে ফেসবুক ও ইনস্টাগ্রাম প্রোফাইলের নামের পাশে ব্লু ব্যাজ চিহ্ন পাবেন ব্যবহারকারীরা। ফেসবুকে দেয়া পোস্টে জাকারবার্গ লেখেন, চলতি সপ্তাহে মেটা ভেরিফাইড চালু করতে যাচ্ছে। সাবস্ক্রিপশন পরিষেবার ভিত্তিতে ব্যবহারকারী সরকারি আইডি দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই এবং ব্লু ব্যাজ নিতে পারবেন। এর মাধ্যমে যেসব অ্যাকাউন্ট ছদ্মবেশে অন্যের নামে ব্যবহার করা হয় তাদের বিরুদ্ধে অতিরিক্ত সুরক্ষা এবং গ্রাহক সহায়তায় সরাসরি যোগাযোগের সুযোগ থাকছে। গ্রাহকের বিশ্বাসযোগ্যতা এবং নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে এই সেবা চালু করা হচ্ছে বলে জানিয়েছেন মার্ক জাকারবার্গ। তিনি বলেন, ওয়েবে মেটা ভেরিফাইড মাসে $11.99 এবং আইফোন অপারেটিং সিস্টেম বা iOS এ $14.99 শুরু হবে। পরিষেবাটি প্রাথমিকভাবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে চালুর কথা রয়েছে, তবে শিগগিরই আরও দেশে অর্থের বিনিময়ে ব্লু ব্যাজ প্রদানের সেবা চালু করা হবে বলে জানানো হয়েছে। রাইসা জান্নাত, সময় সংবাদ। এই পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সুনামগঞ্জের হাওড়ে 750 কিলোমিটার ফসল রক্ষা বাঁধের সংস্কার কাজে ধীরগতি। বন্যায় ক্ষতির মুখে পড়ার শঙ্কায় কৃষক, অর্থ সংকটে দোহাই কর্তৃপক্ষের। দফায় দফায় বেড়েছে পোল্ট্রি ফিড ও ওষুধের দাম, বাড়তি খরচে কমেছে উৎপাদনও। লোকসানে ঠাকুরগাঁওয়ে বন্ধ অর্ধশত খামার, বেকার হাজারো শ্রমিক। এবং কক্সবাজারে লবণ চাষে আধুনিকতার ছোঁয়া, জনপ্রিয় হচ্ছে গভীর নলকূপ দিয়ে ভূগর্ভের পানি তুলে চাষের প্রক্রিয়া, কমেছে উৎপাদন খরচ ও সময়। এই ছিল এ সময়ের বাণিজ্যের সঙ্গে থাকুন সময়ের।